আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি মাইক্রোফোনকে কেন্দ্র করে। আমার হাতে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় একটি কোম্পানির মাইক্রোফোন। কম দামের মধ্যে মূলত বয়াই আমাদের জন্য বেস্ট কোয়ালিটির মাইক্রোফোন প্রস্তুত করে থাকে। আর আমি যে বয়ার আরও একটি মাইক্রোফোন ব্যবহার করছি, মোটামুটি 7 বছরের মতো হবে, 7 অথবা 6 বছরের মতো হবে। 2015 সাল থেকে এই মাইক্রোফোনটি ব্যবহার করছি। এটি ছিল বাংলাদেশের জাতীয় একটি মাইক্রোফোন, আর এটি হচ্ছে বয়া BY-M1 ল্যাভেলিয়ার মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনের পারফরমেন্স আমি এতটাই ভালো পেয়েছি বিধায় কিন্তু বয়া ব্র্যান্ডের আরও একটি মাইক্রোফোন নিলাম। আর এটি হচ্ছে বয়া BY-MM1 ইউনিভার্সাল কার্ডিওয়েট মাইক্রোফোন। এখন ল্যাভেলিয়ার মাইক্রোফোন পাশাপাশি কার্ডিওয়েট মাইক্রোফোন দুটোর কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে, অর্থাৎ দুটোর সাউন্ড ক্যাপচার কোয়ালিটি পাশাপাশি অনেক দিকে কিন্তু পার্থক্য রয়েছে। সকল বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে, পাশাপাশি দেখাবো এই মাইক্রোফোনটির সাথে আর কী কী রয়েছে, পাশাপাশি জেনুইন বয়ার মাইক্রোফোন কীভাবে চিনবেন। এছাড়াও দেখাবো এর ইনডোরে সাউন্ড কোয়ালিটি কেমন, পাশাপাশি আউটডোরে সাউন্ড কোয়ালিটি কেমন, পাশাপাশি স্মার্টফোনে কেমন সাউন্ড কোয়ালিটি প্রডিউস করে, পাশাপাশি DSLR এ কেমন সাউন্ড কোয়ালিটি আমাদের জন্য প্রোভাইড করে বয়ার এই BY-MM1। যদি আপনি আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা লাইকি বা টিকটকে ভিডিও তৈরি করে থাকেন, আপনার সাউন্ডের এক্সপিরিয়েন্সকে আরেকটু একদম বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই দেখতে পারেন এই মাইক্রোফোনটি। তো চলুন কথা না বাড়িয়ে এই মাইক্রোফোনের আদ্যপাদ্য সকল কিছু জানার চেষ্টা করি। তো বন্ধুরা, এই হচ্ছে বয়া BY-MM1 এর প্যাকেজ কন্টেন্ট। এখানে যদি আমি প্যাকটা ওপেন করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে জিনিসটি রয়েছে তা হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। যদিও আমাদের দেশে এর ওয়ারেন্টি কার্ড কিন্তু ভ্যালিড না। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আমাদের মূল কন্টেন্ট সমূহ, অর্থাৎ এখানে রয়েছে প্রথমে একটি সিলিকা জেল, এখানে রয়েছে একটি হট শো মাউন্ট, অর্থাৎ এই মাউন্টের মাধ্যমে কিন্তু আপনি DSLR এর উপরে এটিকে আটকে রাখতে পারবেন। পাশাপাশি স্মার্টফোনের মাধ্যমে কিন্তু এটিকে ব্যবহার করতে পারবেন। স্মার্টফোনেও কিন্তু বিভিন্ন ধরনের হোল্ডার কিনতে পাওয়া যায়, তার সাথে এটিকে অ্যাটাচ করে নেওয়া যায়। এখানে রয়েছে মোট দুটি কেবল দেখতে পাচ্ছেন। তো প্রথমে যে কেবলটি রয়েছে, এখানে এক প্রান্তে দেখতে পাচ্ছেন যে আপনার মাইক্রোফোনে অ্যাটাচ করার জন্য TRS পোর্ট, আর পাশাপাশি অন্য প্রান্তে যে আপনার পিনটি রয়েছে সেটি হচ্ছে TRSS পিন। আর এর মাধ্যমে কিন্তু সরাসরি এখানে ইন্ডিকেটরও দেওয়া রয়েছে যে একটি হচ্ছে স্মার্টফোনের জন্য আর এই প্রান্তটি যাবে মাইক্রোফোনের জন্য। এখানে কিন্তু আপনার ইন্ডিকেশন দেওয়াই রয়েছে। আর এখানে অন্য আরও একটি কেবল দেওয়া রয়েছে স্প্রিংয়ের মতো দেখতে পাচ্ছেন। আর এটার মাধ্যমে কিন্তু এর মধ্যে কিন্তু কোনো ধরনের পার্থক্য নেই, অর্থাৎ যে কোনো এক প্রান্ত DSLR এর মধ্যে এবং অন্য প্রান্ত আপনার মাইক্রোফোনের মধ্যে অ্যাটাচ করে দিলেই চলবে। আর এখানে রয়েছে একটি ক্যারিং পাউচ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সফট একটি ক্যারিং পাউচ দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে একটি আপনার QC অর্থাৎ কোয়ালিটি পাস সার্টিফিকেট। এর মাধ্যমে বোঝা যায় যে এই মাইক্রোফোনটি কিন্তু জেনুইন। তাছাড়াও কিন্তু এই মাইক্রোফোনটি অরিজিনাল কিনা সেটি চেনার জন্য আরও একটি ওয়ে রয়েছে, সেটিও আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে আমাদের মূল মাইক্রোফোনটি, এখানে দেখতে পাচ্ছেন। আর আমি যদি এখান থেকে বের করে নিই, এটা হচ্ছে আমাদের মূল ইউনিট, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সেই বয়া BY-MM1 ইউনিভার্সাল কার্ডিওয়েট মাইক্রোফোন। এখানে দেখতে পাচ্ছেন এই প্রান্ত দিয়ে কিন্তু সাউন্ড ইনপুট হয়। তো এই প্রান্তকে আমি এখানে জাস্ট লাগিয়ে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই হট শো মাউন্টের এই পাশটিকে আমি জাস্ট আমার এখানে এভাবে লাগিয়ে দিব, ব্যাস এটি কিন্তু হয়ে গেল। আর এখন আপনি চাইলে এই উইন্ডশিল্ডটি ইউজ করতে পারেন। উইন্ডশিল্ডের কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। পাশাপাশি এরকম উইন্ডশিল্ড কিন্তু বাজারে আরও কিনতে পাওয়া যায় নানান ধরনের, আপনারা চাইলে সেগুলো কিনে নিতে পারেন। বাট এখানে বয়া যে উইন্ডশিল্ডটি দিয়েছে যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটিফুল একটি উইন্ডশিল্ড দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে লাগিয়ে দিলেন, ব্যাস এটি কিন্তু হয়ে গেল। তো এই হচ্ছে মূলত বিষয়, এছাড়া এর সাথে কিন্তু আর কোনো কিছু দেওয়া নেই। আমি নিয়েছি এই মাইক্রোফোনটি বিডি শপ থেকে। বিডি শপে বর্তমানে এই মাইক্রোফোনটির প্রাইস হচ্ছে 1800 টাকা। আর ডে বাই ডে এর প্রাইস কিন্তু বাড়তেও পারে আবার কমতেও পারে। আর বিডি শপের কথা কেন বললাম, কারণ আমি যে বর্তমানে মাইক্রোফোনটি ব্যবহার করছি ল্যাভেলিয়ার মাইক্রোফোন বয়া BY-M1, সেটিও নিয়েছিলাম আমি 2015 অথবা 2016 সালের দিকে বিডি শপ থেকে। তো তারা আমার কাছে অনেকটাই ট্রাস্টেড, কারণ আমি তাদের কাছ থেকে আরও অনেক প্রোডাক্ট নিয়েছি ইউটিউব সংক্রান্ত। আপনারা চাইলে তাদের কাছে অথবা তাদের ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আরও অন্যান্য যে সকল ইউটিউব অ্যাক্সেসরিজ আপনাদের প্রয়োজন বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যে সকল অ্যাক্সেসরিজ দরকার, আপনারা তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোন, অর্থাৎ বয়া BY-MM1 এর সম্পূর্ণ ইউনিটটি। অর্থাৎ এটি কিন্তু অনেক ছোট কম্প্যাক্ট। আপনাদেরকে যদি এটি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ছোট একটি মাইক্রোফোন, সম্পূর্ণ মেটালে তৈরি, অর্থাৎ এতে কিন্তু কোনো ধরনের প্লাস্টিক ইউজ করা হয়নি, সম্পূর্ণটাই মেটাল বডির। তো কথা আসে এবার যে এই মাইক্রোফোনটিকে আপনি কোথায় ব্যবহার করবেন। এই মাইক্রোফোনের কিন্তু স্পেশাল একটি ইউজ রয়েছে, যত্রতত্র কিন্তু আপনি এই মাইক্রোফোনটিকে ব্যবহার করতে পারবেন না। যেমন আমি এই মাইক্রোফোনটি ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি কিন্তু এখন ইনডোরে কথা বলছি, এখানে কিন্তু আপনার ইকো হচ্ছে, সেই ইকোগুলোকে বা বিভিন্ন ধরনের নয়েজকে কিন্তু ক্যান্সেলিং করে দিচ্ছে এই মাইক্রোফোন। বাট এটার যে কাজ, এটার কাজ হচ্ছে একটি ডাইরেকশন থেকে কথাকে নেওয়া, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমি যদি সরাসরি এইভাবে ধরে কথা বলি তো সরাসরি আমার মুখ থেকে কথাটি নেবে, বাট পিছন দিকের সাউন্ড কিন্তু ওইভাবে নেবে না। আপনি নেবে না বলতে আসলে ভুল, কারণ কিছুটা হলেও অবশ্যই নেবে, কারণ এই মাইক্রোফোনের কাজ হচ্ছে
আপনার অ্যাম্বিয়েন্ট সাউন্ডকে ক্যাপচার করা, অর্থাৎ আশেপাশে যে ছোটোখাটো নয়েজগুলো আছে সেগুলোকে ক্যাপচার করা। এগুলো সাধারণত ব্যবহার করা হয় ব্লগিংয়ের জন্য, এছাড়া ব্যবহার করা হয় ছোটোখাটো শর্ট ফিল্মের জন্য, কারণ আশেপাশের সাউন্ড সহ কিন্তু নাটক বা ফিল্ম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্যাপচার করে থাকে। ধরুন গাড়ি ঘোড়া চলছে, সেখানে একজন লোক বসে বসে শুধু কথা বলছে, বাইরের অন্য কোনো ধরনের সাউন্ড নেই, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনগুলোকে কাজে নিতে পারেন। তো এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো তা হচ্ছে ইনডোর সাউন্ড কোয়ালিটি কেমন, পাশাপাশি আপনাদেরকে আমি দেখাবো ছাদে নিয়ে গিয়ে যে এর আউটডোর সাউন্ড কোয়ালিটি কেমন। তো বন্ধুরা এখন যে সাউন্ডটি রেকর্ড হচ্ছে সেটি হচ্ছে বয়া BY-MM1 এর মাধ্যমে, উইন্ডশিল্ডটি ছাড়া, অর্থাৎ উইন্ডশিল্ডটি আমার হাতে দেখতে পাচ্ছেন, আর বয়া BY-M1 এর যে মাইক্রোফোনের পয়েন্টটি রয়েছে সেটি কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এখন সাউন্ড কেমন ক্যাপচার করছে আপনারা হয়তো বা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন বা শুনে বুঝতে পারছেন। আর আমি যে সাউন্ডের ডিবি সেটিকে রেখেছি অ্যারাউন্ড 12-র কাছাকাছি, 12 থেকে সামান্য একটু বেশি। তো এখন আমরা উইন্ডশিল্ডটিকে লাগিয়ে দেখি মূলত ইনডোরের সাউন্ড কোয়ালিটি কেমন ক্যাপচার করে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা মাইক্রোফোনটির সাথে থাকা উইন্ডশিল্ডটিকে লাগিয়ে দিয়েছি। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে উইন্ডশিল্ড লাগানো অবস্থায় কেমন সাউন্ড ক্যাপচার করে ইনডোরে। যদিও ইনডোরের সাউন্ড কোয়ালিটি আমার নিজেরও পছন্দ হবে না আমি জানি, কারণ এই মাইক্রোফোনগুলো যদি আপনি ইনডোরে ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ঘরের বা রুমের মধ্যে অ্যাকোস্টিক ট্রিটমেন্ট থাকতে হবে, অর্থাৎ অ্যাকোস্টিক যে ফোমগুলো থাকে সেগুলো দিয়ে এই ঘরকে সম্পূর্ণ আবদ্ধ করে রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি এই মাইক্রোফোন থেকে বেটার রেজাল্ট আশা করতে পারেন, অন্যথায় আপনি ইনডোরে কিন্তু এ থেকে ভালো রেজাল্ট কখনোই আশা করতে পারেন না। তো এবার চলে যাচ্ছি সরাসরি আমরা আউটডোরে। তো বন্ধুরা চলে আসলাম সকাল সকাল ছাদে, অর্থাৎ সাউন্ড টেস্ট করার জন্য। তো এখন আমার মাইক্রোফোনটি লাগানো রয়েছে আমার স্মার্টফোনের সাথে, আর ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, আশা করি সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই হবে। ছাদে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাতাস রয়েছে, আর মাইক্রোফোনটি রয়েছে আমার থেকে ঠিক 1 হাত দূরে। আর এর যেই আপনার উইন্ডশিল্ডটি সেটি কিন্তু লাগানো রয়েছে মাইক্রোফোনের সাথেই। তো এখন আমি উইন্ডশিল্ডটিকে খুলে নেব, তার পরবর্তীতে দেখবো যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন আসে। আসলে ছাদে কিন্তু পর্যাপ্ত বাতাস, মনে হয় একটু পরে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা। তো চলুন আমরা উইন্ডশিল্ডটিকে খুলে নেই। তো বন্ধুরা আমি কিন্তু উইন্ডশিল্ডটিকে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। আর এখন মানে সরাসরি আমার দিকে তাক করানো রয়েছে মাইক্রোফোনটি, মোটামুটি 1 থেকে 1.5 হাত দূর হবে। আর এখন হয়তো শুনতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি কেমন। আর বাতাস কিন্তু পর্যাপ্ত, ছাদে অতি মাত্রায় বাতাস। আর পাশাপাশি আশেপাশে কুকুর ডাকছে, অর্থাৎ নিচে আমি আছি 7 তলার উপরে, অর্থাৎ 6 তলা বিল্ডিং এর 7 তলার উপরে আছে আমি এখন। তো চলুন এবার আমরা নিচে চলে যাই এবং গিয়ে ভিডিওটি কমপ্লিট করি। তো বন্ধুরা আশা করছি যে এই ভিডিও থেকে আপনারা মোটামুটি আইডিয়া করতে পেরেছেন যে বয়া BY-MM1 এই ইউনিভার্সাল কার্ডিওয়েট মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন, কেমন সাউন্ড ক্যাপচার করে, বা কোথায় কোথায় সাউন্ড এই মাইক্রোফোনটিকে ইউজ করা উচিত। আপনি বর্তমানে কোন মাইক্রোফোনটি ব্যবহার করছেন, পাশাপাশি এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন ইত্যাদি যে কোনো বিষয় কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, বা এই মাইক্রোফোন সংক্রান্ত অন্য কোনো কিছু যদি আপনার আরও জানার থেকে থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো নতুন ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।